আমার নাম সাদ, আমি ব্র্যাকে পড়ি অ্যান্ড আমার ডিপার্টমেন্ট হচ্ছে সিএসসি। আমার নাম ফারদিন খান, ট্রিপল স্টুডেন্ট, ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ি। সো চলে আসছি আমি আপনাদের সামনে। সো আমাদের চ্যানেলটা মূলত হচ্ছে যে ফ্রিজ থেকে শুরু করে ওভেন পর্যন্ত খোলা কিছুই দেখানো হবে না। সো জিনিসটা হচ্ছে যে আমরা আপনাদেরকে ছোটখাটো আর্ডিনোর প্রজেক্টস দেখাবো, এটা কিভাবে কানেক্ট করতে হয় অ্যান্ড রোবটিক্স টাইপের চ্যানেল বলতে পারেন আপনারা এটাকে, কিন্তু জিনিসটা হচ্ছে যে কতটা রোবটিক চ্যানেল হবে এটা আমরা বলতে পারছি না, কিন্তু উই উড ট্রাই টু টিচ ইউ সামথিং। The flaws we learned, we're going to teach you that. That is the main focus of our channel. So yeah. আমাদের জার্নিটা খুবই উইয়ার্ড। আমরা দুইটা ফ্রেন্ড আমাদের রেসপেক্টিভ সাবজেক্টে খুব পছন্দ করে ছোটবেলা থেকে পড়ার চেষ্টা করছি, কিন্তু অ্যালং দ্য ওয়ে আমরা জিনিসটা খেয়াল করলাম যে আমাদের সাবজেক্টের সাথে আমাদের রিয়েল লাইফের কোনো মিলই পাচ্ছি না। সো এটার জন্য একটা বুদ্ধি পেলাম। শেষ এতটুকুই।